আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো এইচপি 15s DU1 ট্রিপল এক্স ল্যাপটপের এসএসডি আপগ্রেডাইজেশন। তো সাথে থাকুন। আমরা প্রথমে স্ক্রুগুলো খুলে নিব। এই দুই কোনায় দুইটি স্ক্রু আছে। আর এই যে এই রাবারের যে প্রোটেক্টর আছে, এইখানে একটি আছে, আর এইখানে এটা আমরা তুলব। এখানে মোট 4টি আছে। এই 4টি আমি রিমুভ করব। স্ক্রু খোলা শেষ। এখন আমি ল্যাপটপটি এভাবে নেব। কাঁচের গ্লাসের উপরে কাজ করছে জন্য একটু সমস্যা হবে, তারপরও দেখাচ্ছি। এই যে এই পার্টটা আমরা এভাবে খুলে নিব। কোনো রাবারের রিমুভার হলে ভালো হয়। আমরা রাবারের একটা রিমুভার নিয়েছি। কাঁচের গ্লাসের উপরে কাজ করছে জন্য একটু সমস্যা হচ্ছে, স্লিপ করছে। তো এইভাবে 4-5টাতে প্রেস করবেন এই রিমুভার দিয়ে। প্লাস্টিকের রিমুভার এই জন্য ব্যবহার করবেন, এতে করে ল্যাপটপে স্ক্র্যাচ পড়ে না, কোনো জায়গায় সেভাবে দাগ পড়ে না। এই জন্য আপনারা প্লাস্টিকের রিমুভারই ব্যবহার করবেন। 4-5টা খোলা হয়ে গেছে। এখন আমার এটা কভার অটো উঠে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন, আমরা চাইলে এখান থেকে সব কিছুই রিপ্লেস করতে পারবো। র্যাম, হার্ড ডিস্ক, ব্যাটারি, কুলিং ফ্যান সব কিছুই। এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এসএসডি স্লট। আমরা এনভিএমই স্লট, এনভিএমই এসএসডি এখানে লাগাবো। তো আমরা যদি চাই সেই ক্ষেত্রে এখানে যে হার্ড ডিস্ক আছে, এই হার্ড ডিস্কের জায়গায়ও আমরা এসএসডি লাগাতে পারবো। যেহেতু হার্ড ডিস্কটি আমার ভালো আছে, আমার স্পিড দরকার, এই জন্য আমি এসএসডি এখানে ইনস্টল করছি একটি 128 জিবি। তো আমরা এটাই এখানে লাগাবো। যদি আমরা চাই যে এই হার্ড ডিস্কটি সরিয়ে একটি SATA এসএসডি লাগাবো, সেই ক্ষেত্রে সেটাও করা যাবে। সেই ক্ষেত্রে আমার বেশি আপগ্রেড হলো, স্পিড বেশি পাওয়া যাবে সব ডাটা অ্যাক্সেস করার ক্ষেত্রে। চাইলে এখানে আমি SATA এসএসডিও লাগাতে পারতাম। তো আমি এটা লাগালাম না, শুধু এনভিএমিটা লাগালাম। এসএসডি তো লাগানো হলো। এবার আমি স্ক্রুগুলো না লাগিয়ে, আমি ব্যাক কভারটি না লাগিয়ে আমি দেখব যে আমার এসএসডিটি এখানে শো করছে কিনা। যদি না করে সেই ক্ষেত্রে আমার পুনরায় খোলার কষ্ট করতে হবে। এই জন্য আমি প্রথমেই দেখে নেব যে এসএসডিটি ঠিকভাবে ইনস্টল হলো কিনা। এসএসডি এখানে শো করছে, সুতরাং এসএসডি ইনস্টল ঠিকঠাক হয়েছে। এখন আমরা স্ক্রু লাগাতে পারবো। যেহেতু আমার এসএসডি লাগানো হলো, সুতরাং এই হার্ড ডিস্কের সি ড্রাইভটি আমি ফাঁকা করে দিব, কারণ হার্ড ডিস্কের এই সি ড্রাইভটি আমি একটা পার্টিশন হিসাবে ইউজ করতে পারবো। তো এর ভিতরে যতগুলো ডাটা আছে, ডেস্কটপ, ডকুমেন্ট, ডাউনলোড, পিকচার, ভিডিও, সবগুলো ব্যাকআপ নিয়ে অন্য ড্রাইভে রেখে দিব। কারণ আমরা এটা উইন্ডোজ ইনস্টলের সময় এইটা আমরা ফরম্যাট দিব, সি ড্রাইভটি ফরম্যাট দিয়ে ফাঁকা করে ফেলব। তো এইটা অনেকে ভুল করে, না ডাটা ব্যাকআপ নিয়েই এটা ফরম্যাট দিয়ে ফেলে, সেই ক্ষেত্রে আপনার প্রয়োজনীয় ডাটাটি হারিয়ে যাবে, সমস্যার মধ্যে পড়বেন। তো আমি এগুলো কপি করে নিয়ে নিচ্ছি, সি ড্রাইভের ডাটাগুলো কপি করা হয়ে গেল। পুরো
সি ড্রাইভ থেকে আমার ব্যাকআপ নেওয়া হয়ে গেল। এখন আমি এখান থেকে বের হয়ে যাব এবং উইন্ডোজ ইনস্টল করব এসএসডিতে। তো যেহেতু পেয়ে গেছে এসএসডি, সুতরাং আমি ব্যাক কভারটা লাগিয়ে নিব ঠিকঠাকভাবে, যেভাবে খুলেছি সেভাবেই লাগাবো। এগুলো একটু চাপ দিয়ে লাগিয়ে নিব। ওকে, এখন স্ক্রু লাগিয়ে নিব। স্ক্রু লাগানো শেষ। এখন আমি উইন্ডোজ ইনস্টল করব। তার জন্য একটা বুটেবল পেন ড্রাইভ নিব। ইনসার্ট করে F9 প্রেস করতে থাকব। চলে এসেছে। তো আমরা এইটা সিলেক্ট করে দিব। এখানে দেখুন অনেকগুলো ড্রাইভ। আমরা যেগুলো ছোট ছোট ড্রাইভ আছে, সিস্টেম, রিজার্ভ, রিকভারি, এগুলো আমরা সব ডিলিট করব। ছোট ছোট যে ড্রাইভগুলো আছে মেগাবাইট, সবগুলো আমরা ডিলিট করে দিব। ডিলিট করে সি ড্রাইভটিও ডিলিট করব। যখন আমি সি ড্রাইভ ডিলিট করব, ছোট ছোট ড্রাইভগুলোর সঙ্গে এটা মার্জ হয়ে যাবে। এখানে এইটাও ডিলিট করব। ওই যে এর উপরেরটা, নিচেরটা হচ্ছে এসএসডি, এগুলো সব ডিলিট করে দিব। ছোট ছোটগুলো যেগুলো রিজার্ভ, সিস্টেম, রিকভারি, এগুলো ডিলিট করে দিব। ওকে, আমার এগুলো ডিলিট করা শেষ। এখন আমি এসএসডি সিলেক্ট করে উইন্ডোজ ইনস্টল করব। এই অবস্থায় আমরা পেন ড্রাইভটি রিমুভ করে নিব। উইন্ডোজ ইনস্টলেশন কমপ্লিট। এখন সি ড্রাইভটি, অর্থাৎ হার্ড ড্রাইভের যে সি ড্রাইভ ছিল সেইটি এখানে নেই, কারণ আমি আনঅ্যালোকেটেড অবস্থায় রেখে দিয়েছি। আমি সেটা আবার অ্যালোকেটেড করব। এই জন্য ম্যানেজ থেকে ডিস্ক ম্যানেজমেন্টে যাব। যার পর এই যে দেখুন এখানে এইটা আনঅ্যালোকেটেড অবস্থায় আছে। আমরা এটাতে রাইট ক্লিক করে এটা আমরা পার্টিশন করব। পার্টিশন করব বলতে আমরা এখানে জাস্ট নেক্সট করে এটা একটা ড্রাইভ হিসাবে ক্রিয়েট করব। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাবস্ক্রাইব আমাদের অনুপ্রেরণা যোগায় কাজের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।